হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। তো বন্ধুরা, আজ আমি হাজির এমন একটা মনোমুগ্ধকর সবুজে ঘেরা পরিবেশ, সত্যি দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। দেখুন, আমি দাঁড়িয়ে আছি একটা পিচ রাস্তা, যেটা গ্রাম্য রাস্তা, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর এবং চারিপাশে সবুজের সমারোহ, চারিপাশে শুধু সবুজ গাছের সমারোহ। দেখুন এই রাস্তার পরিবেশটা দেখুন, রাস্তার পাশে কত বড় বড় শিরীষ গাছ এবং অন্যান্য গাছ জন্মে আছে, আম গাছ, শিরীষ গাছ, লম্বু গাছ এবং বিভিন্ন ধরনের গাছ এই রাস্তার পাশটায় আছে এবং পুরো রাস্তাটা ছায়ায় মুড়ে রেখেছে, যেন মনে হবে একটা অন্যরকম পরিবেশে হাজির। দেখুন এখানে রাস্তাটা দেখুন, পুরো একেবারে ছায়ায় মোড়া এবং রাস্তার দুপাশে বড় বড় গাছের সারি। এই যে পাশটা দেখতে পাচ্ছেন একটা রাস্তা চলে গেছে, ওটা একটা মেঠো রাস্তা, মাটির রাস্তা, যে রাস্তাটা একেবারে মাঠে চলে গেছে, যে মাঠে সবুজ বা সবজি ফসল উৎপন্ন হয়। দেখুন এই রাস্তার পাশটায় আম গাছের সারি, এ পাশটাও আম গাছের সারি, ও পাশটাও আম গাছের সারি, দুই পাশেই আম গাছের সারি এবং মাটির রাস্তা, রোদ ঝলমলে একটা পরিবেশে হাজির। দেখুন বন্ধুরা, এই রাস্তাটা সোজা চলে গেছে মাঠে, যেখানে বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন হয়। আর এই পাশটায় আমার পিছনটায় দেখছেন একটা ছোট্ট থান, যেখানে ঠাকুরের পুজো করা হয়। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় এসে তাদের পুজো অর্চনা করে চলে যায়। দেখুন বন্ধুরা, এই ছোট্ট একটা থান, এখানে সবে কিছুদিন এর আগেও আমি এসেছি, তখন এটা তৈরি হয়নি, এটা রিসেন্ট তৈরি হয়েছে যত সম্ভব। তো দেখুন এই পাশটা আমার পিছনটা দেখুন, ছোট ছোট আম গাছের সারি। এই দেখুন একটা দাদা আসছে মাঠ দিয়ে, এই রাস্তা সোজা মাঠে চলে গেছে। এখানে অনেক বড় বড় গাছের সারি আছে, বড় বড় আম গাছ আছে রাস্তার পাশটা এবং বড় বড় শিরীষ গাছও আছে, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি এবং আবারও দেখাবো। এই দেখুন ছোট্ট ছোট্ট আম গাছ, খুব একটা বড় নয়। এই আম গাছটা দেখুন, এর ডালপালায় এঁকে বেঁকে যেন মাটিতে নুইয়ে পড়েছে একেবারে। এই দেখুন আবারও রাস্তায়, সেই পিচ রাস্তায় চলে এসেছি। এখানে ছায়াই ঘন রাস্তা, তো এখানে এখন প্রখর রৌদ্র, কিন্তু আমি এই রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, কিন্তু রৌদ্রের আঁচ মাত্র বুঝতে পারছি না, কারণ এখানে মৃদুমন্দ বাতাসও বইছে, যার জন্য একটা দারুণ প্রশান্তি পাচ্ছি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন এই রাস্তাটা দেখুন সোজা চলে গেছে খোলাপোতা। আমি দাঁড়িয়ে আছি খোলাপোতা এবং চাঁপাপুকুর এর মাঝখানে কাটিয়ার বাগ নামে একটা ছোট্ট গ্রাম আছে, সেই গ্রামের এই পিচ রাস্তার উপরে আমি দাঁড়িয়ে আছি। তো এইখানে একটা B.ED কলেজও আছে এর পাশটাতে। দেখুন কত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। আমার একটা দাদা, উনি ঘুরতে এসেছেন, ওনার বাড়ি এখানে স্থানীয় উনি, তো উনি দেখতে এসেছিলেন যে আমি এখানে কি করছি। এই দেখুন এই পাশটা দেখুন, একটা সবুজের, মনে হবে একটা জঙ্গলের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, চারিপাশটা শুধু সবুজের সমারোহ, সবুজ গাছের সমারোহ, অসাধারণ দৃশ্য, দারুণ মন কাড়া পরিবেশ এখানে একটা। দেখুন এই রাস্তা দিয়ে খুব একটা গাড়ি যাতায়াত করে এমন নয়, ছোট ছোট অনেক গাড়ি যাতায়াত করে, কিন্তু এখানে বড় গাড়ি খুব একটা যাতায়াত করে না। এই রাস্তার যানবাহন বলতে একমাত্র টোটো করেই মানুষ যাতায়াত করে। এখানকার স্থানীয় যারা মানুষজন আছে, তারা একমাত্র এই টোটোকে যানবাহন হিসেবে ব্যবহার করে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। দেখুন এই যে মেঠো রাস্তাটা দেখুন, এইটা আমার বাইক, সেই আমার সারথি দাঁড়িয়ে আছে, ওই সারথি করেই আমি সারাদিন ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় যাই এবং ওই সারথিই আমার একমাত্র অবলম্বন। দেখুন রাস্তা দিয়ে দেখুন এই সাইডের পরিবেশটা দেখুন, রাস্তাটা দেখুন, ওই দূর থেকে একটা টোটো আসছে। এই যে বলছিলাম যে টোটোই হলো এই রাস্তার একমাত্র যানবাহন। এই টোটো করেই এখানকার মানুষ বিভিন্ন জায়গায়, কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো চাঁপাপুকুর, সেই চাঁপাপুকুরে যাতায়াত করে এবং খোলাপোতায়ও যাতায়াত করে। এখানকার মানুষ এই টোটো করেই যাতায়াত করে এই রাস্তা দিয়ে, এবং রাস্তাটা খুবই সুন্দর। দেখুন একটা ইঞ্জিন ভ্যান আসছে, কত সুন্দর একটা পরিবেশ। এই রাস্তা দিয়ে দুপুরের দিকে মানুষ বেশি যাতায়াত করে, কারণ দুপুরের দিকে টোটাল যে রাস্তার চারপাশে